सहज पाठ द्वितीय भाग लिखे रवींद्रनाथ ठाकुर कविगुरु रवींद्रनाथ ठाकुर। प्रथम पाठ। बादल करेछे मेघेर रंग घन नील, ढंग ढंग करे नडा बाजलो, बंशु छाता माथाय कोथाय जाबे? ओ जाबे संसार बाबुर बासाय, सेखाने कंस बधेर अभिनय हबे। आज महाराज हंसराज सिंह आसबें, कंसबध अभिनय ताके देखाबे, बांग्लादेशे तार बाड़ी नय। आरेकबार, बादल करेछे मेघेर रंग घन नील, ढंग ढंग करे नटा बाजलो, बंशु छाता माथाय कोथाय जाबे? ओ जाबे संसार बाबुर बासाय, सेखाने कंसबधेर अभिनय हबे। आज महाराज हंसराज सिंह आसबें, कंसबध अभिनय ताके देखाबे, बांग्लादेशे तार बाड़ी नय। तिनी पांशुपुरे राजा, संसार बाबू तारोई संसारे काज करें। कांगला, तुई बुझी संसार बाबूर बासाय चलेछिस, सेखाने कंसबधे संग साजते हबे। कांगला, तोर झुड़ीते कि? झुड़ीते आछे पालং शाक, पिड़िं शाक, टैंगरा माछ, चिंगड़ी माछ, संसार बाबूर मा चेयेछेन। आरेकबार, तिनी पांशुपुरे राजा, संसार बाबू तारोई संसारे काज करें। कांगला, तुई बुझी संसार बाबूर बासाय चलेछिस, सेखाने कंसबधे संग साजते हबे। कांगला, तोर झुड़ीते कि? झुड़ीते आछे पालुंग शाक, पिड़िं शाक, टैंगरा माछ, चिंगड़ी माछ, संसार बाबूर मा चेयेछेन। आज आद्यनाथ बाबूर कन्यार बिये, तार नाम तार ए शल्लपुरेर बाड़ीते। कन्यार नाम श्यामा, बरेर नाम बैद्यनाथ। बरेर बाड़ी अहल्लापाड़ाय। तिनी आर तार भाई सौम पाटेर व्यवसा करें। तार एक भाई धौमनाथ कलेजे पढ़े आर रम्यनाथ स्कूले। आरेकबार, द्वितीय पाठ। आज आद्यनाथ बाबूर कन्यार बिये, तार ए शल्लपुरेर बाड़ीते। कन्यार नाम श्यामा, बरेर नाम बैद्यनाथ। बरेर बाड़ी अहल्लापाड़ाय। तिनी आर तार भाई सौम पाटेर व्यवसा करें। तार एक भाई धौमनाथ कलेजे पढ़े आर रम्यनाथ स्कूले। आद्यनाथ बड़ भालो लोक, दान ध्यान पुण्य काजे तार मन। देशेर जन्य अनेक काज करें, सबाई बोले तिनी धन्य। आद्यनाथ बाबू तार भृत्य सत्यके आमार काछे पाठिएछिलेन। आमि बोलेछि तार कन्यार विवाहे अवश्य अवश्य जाब। एखाने एसे देखी आंगिनाय बाद्य बाजे, चाषीरा एबत्सर भालो शस्य पेयेछे ताई तारा भीड़ करे एसेछे। भितरे ढुकी साध्य कि, अगत्या बाइरे बसे आछि। देखछि छेलेरा खुशी हये नृत्य करछे, केउ बा ब्याट बल खेलछे। नृत्य शरण ओदेर क्याप्टेन। आरेकबार, आद्यनाथ बड़ भालो लोक, दान ध्यान पुण्य काजे तार मन। देशेर जन्य अनेक काज करें, सबाई बोले तिनी धन्य। आद्यनाथ बाबू तार भृत्य सत्यके आमार काछे पाठिएछिलेन। आमि बोलेछि तार कन्यार विवाहे अवश्य अवश्य जाब। एखाने एसे देखि आंगिनाय बाद्य बाजछे, चाषीरा एबत्सर भालो शस्य पेयेछे ताई तारा भीड़ करे एसेछे। भितरे ढुकी साध्य कि, अगत्या बाइरे बसे आछि। देखछि छेलेरा खुशी हये नृत्य करछे, केउ बा ब्याट बल खेलछे। नृत्य शरण ओदेर क्याप्टेन। হাট। কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাঁড়ি। গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে, বক্সিগঞ্জে পদ্মা পারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো। সর্ষে ছোলা ময়দা আটা, শীতের রেপার নকশা কাটা। ঝাঁঝরি করা বেড়ি হাতা, শহর থেকে সস্তা ছাতা। কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে। খড়ের আঁটি নৌকো বেয়ে, আনলো ঘাটে চাষির মেয়ে। অন্ধ কানাই পথের পরে, গান শুনিয়ে ভিক্ষে করে। পাড়ার ছেলে স্নানের ঘাটে, জল ছিটিয়ে সাঁতার কাটে। আরেকবার, কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাঁড়ি। গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে, বক্সিগঞ্জে পদ্মা পারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে।
উচ্ছে বেগুন পটল মূলো বেতের বোনা ধামা কুলো সর্ষে ছোলা ময়দা আটাও শীতের র্যাপার নকশা কাটা ঝাঁঝরি কড়া বেড়ি হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভরা এখো গুড়ে মাছি যত বেড়ায় উড়ে খড়ের আঁটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। তৃতীয় পাঠ। আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন। সব ছেলেরা দঙ্গল বেঁধে যাবে, রঙ্গলাল বাবুও এখনই আসবেন, আর আসবেন তার দাদা বঙ্গবাবু। সিঙ্গি তুমি দৌড়ে যাও তো, অনঙ্গ দাদাকে ধরো, মোটর গাড়িতে তাদের আনবেন, সঙ্গে নিতে হবে কুড়ুল। আরেকবার, আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন। সব ছেলেরা দঙ্গল বেঁধে যাবে, রঙ্গলাল বাবু এখনই আসবেন, আর আসবেন তার দাদা বঙ্গবাবু। সিঙ্গি তুমি দৌড়ে যাও তো, অনঙ্গ দাদাকে ধরো, মোটর গাড়িতে তাদের আনবেন, সঙ্গে নিতে হবে কুড়ুল। কোদাল ঝাঁটা ঝুড়ি, কুড়ুল কোদাল ঝাঁটা ঝুড়ি, আর নেব ভিঙ্গি ম্যাথরকে। এবার পঙ্গপাল এসে বড় ক্ষতি করেছে, খিতিবাবুর ক্ষেতে একটি ঘাস নেই, অক্ষয়বাবুর বাগানে কপির পাতাগুলো খেয়ে সাঙ্গ করে দিয়েছে। পঙ্গপাল না তাড়াতে পারলে এবার কাজে ভঙ্গ দিতে হবে, ঈশানবাবু ইঙ্গিতে বলেছেন তিনি কিছু দান করবেন। আরেকবার, কুড়ুল কোদাল ঝাঁটা ঝুড়ি, আর নেব ভিঙ্গি ম্যাথরকে। এবার পঙ্গপাল এসে বড় ক্ষতি করেছে, খিতিবাবুর ক্ষেতে একটি ঘাস নেই, অক্ষয়বাবুর বাগানে কপির পাতাগুলো খেয়ে সাঙ্গ করে দিয়েছে। পঙ্গপাল না তাড়াতে পারলে এবার কাজে ভঙ্গ দিতে হবে, ঈশানবাবু ইঙ্গিতে বলেছেন তিনি কিছু দান করবেন। চতুর্থ পাঠ। চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন, তিনি আমাদের পাড়ার কাজ দেখতে চান। দেখো যেন নিন্দা না হয়, ইন্দুকে বলে দিও তার আতিথ্যে যেন খুঁদ না থাকে। তার ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো, তাতে কুন্দ ফুল থাকবে আর আকন্দ থাকবে, রঙ্গু বেহারাকে বলো। আরেকবার, চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন, তিনি আমার পাড়ার কাজ দেখতে চান। দেখো যেন নিন্দা না হয়, ইন্দুকে বলে দিও তার আতিথ্যে যেন খুঁদ না থাকে। তার ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো, তাতে কুন্দ ফুল থাকবে আর আকন্দ থাকবে, রঙ্গু বেহারাকে বলো। তার শোবার ঘরে তার তরঙ্গ যেন রাখে, ঘর বন্ধ যেন না থাকে, সন্ধ্যা হলে ঘরে ধুনোর গন্ধ দিও। দীনবন্ধুকে রেখো পাশের ঘরেই, তাদের সঙ্গে সিন্ধুবাবু আসবেন, তাকে অন্য ঘরে রাখতে হবে। বিন্দুকে বলে মালা চন্দন তৈরি রাখা চাই, বন্দে মাতরম গান নন্দী জানে তো, সেই অন্ধ গায়ককেও ডেকে এনো, সে তো মন্দ গায় না। আরেকবার, তার শোবার ঘরে তার তরঙ্গ যেন রাখে, ঘর বন্ধ যেন না থাকে, সন্ধ্যা হলে ঘরে ধুনোর গন্ধ দিও। দীনবন্ধুকে রেখো পাশের ঘরেই, তাদের সঙ্গে সিন্ধুবাবু আসবেন, তাকে অন্য ঘরে রাখতে হবে। বিন্দুকে বলে মালা চন্দন তৈরি রাখা চাই, বন্দে মাতরম গান নন্দী জানে তো, সেই অন্ধ গায়ককেও ডেকে এনো, সে তো মন্দ গায় না। পঞ্চম পাঠ। বর্ষা নেমেছে, গরমি আর নেই, থেকে থেকে মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি চলছে। শিলং পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠল, কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে, সর্ষে ক্ষেত ডুবিয়ে দিলে, দুর্গানাথের আঙিনায় জল উঠেছে, তার দরমার বেড়া ভেঙে গেল। আরেকবার, বর্ষা নেমেছে, গরমি আর নেই, থেকে থেকে মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি চলছে। শিলং পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠল, কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে, সর্ষে ক্ষেত ডুবিয়ে দিলে, দুর্গানাথের আঙিনায় জল উঠেছে, তার দরমার বেড়া ভেঙে গেল। বেচারা গরুগুলো বড় দুর্গতি, বেচারা গরুগুলোর বড় দুর্গতি, এক হাঁটু পাঁকে দাঁড়িয়ে আছে, চাষিদের কাজকর্ম সব বন্ধ, ঘরে ঘরে সর্দি কাশি, কর্তাবাবু বর্ষাতি পরে চলেছেন, সঙ্গে তার আরদালি তুর্কি মিয়া, গর্ত সব ভরে গিয়ে ব্যাঙের বাসা হল, পাড়ার নর্দমাগুলো জলে ছাপিয়ে গেছে। আরেকবার, বেচারা গরুগুলোর বড় দুর্গতি, এক হাঁটু পাঁকে দাঁড়িয়ে আছে, চাষিদের কাজকর্ম সব বন্ধ, ঘরে ঘরে সর্দি কাশি, কর্তাবাবু বর্ষাতি পরে চলেছেন, সঙ্গে তার আরদালি তুর্কি মিয়া, গর্ত সব ভরে গিয়ে ব্যাঙের বাসা হল, পাড়ার নর্দমাগুলো জলে ছাপিয়ে গেছে। ওইখানে মা পুকুর পাড়েই, জিওল গাছের বেড়ার ধারে, হোতায় হব বনবাসী, কেউ কোথাও নেই, ওইখানে ঝাউতলা জুড়েই, বাঁধবো তোমার ছোট্ট কুঁড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই, বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। আরেকবার, ওইখানে মা পুকুর পাড়ে, জিওল গাছের বেড়ার ধারে,
কোথায় হব বনবাসী, কেউ কোথাও নেই, ওইখানে ঝাউ তলা জুড়ে বাঁধব তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই, বাঘভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে, দিনরাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে, রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে উঁকি আড়ে আড়ে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে। আরেকবার, দিনরাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে, রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে উঁকি আড়ে আড়ে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক হাতে নিয়ে। আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে, শিংগুলি সব আঁকা বাঁকা গায়েতে দাগ চাকা চাকা, লুটিয়ে তারা পড়বে ভুঁয়ে পায়ের কাছে এসে, ওরা সবাই আমায় বোঝে করবে না ভয় একটু, এ যে হাত বুলিয়ে দেব গায়ে বসবে কাছে ঘেঁষে, ফলসাবনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। আরেকবার, আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে, শিংগুলি সব আঁকা বাঁকা গায়েতে দাগ চাকা চাকা, লুটিয়ে তারা পড়বে ভুঁয়ে পায়ের কাছে এসে, ওরা সবাই আমায় বোঝে করবে না ভয় একটু, ওঝে হাত বুলিয়ে দেব গায়ে বসবে কাছে ঘেঁষে, ফলসাবনে গাছে গাছেই ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। শালিকরা সব মিছি মিছি লাগিয়ে দেবে কিচি কিচি, কাঠবে ডালি লেস্টি তুলে হাত থেকে ধান খাবে। শালিকরা সব মিছি মিছি লাগিয়ে দেবে কিচি মিচি, কাঠবে ডালি লেস্টি তুলেই হাত থেকে ধান খাবে। ষষ্ঠ পাঠ, পুষ্টি নদীর ঝর্ণা দেখতে যাব। দিনটি বড় বিশ্রী, শুনেছ বজ্রের শব্দ, শ্রাবণ মাসের বাদলা, উশ্রীতে বান নেমেছে, জলের স্রোত বড় দুরন্ত, অবিশ্রান্ত ছুটে চলেছে অনন্ত, এসো একসঙ্গে যাত্রা করা যাক। আমাদের দুদিন মাত্র ছুটি, কলেজের ছাত্রীরা গেছে ত্রিবেণী, কেউ বা গেছে আত্রাই, সাঁতরাগাছির কান্তি মিত্র যাবে আমাদের সঙ্গে উশ্রীর ঝর্ণায়, শান্তা কি যেতে পারবে, সে হয়তো শ্রান্ত হয়ে পড়বে। আরেকবার, উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব, দিনটা বড় বিশ্রী, শুনেছ বজ্রের শব্দ, শ্রাবণ মাসের বাদলা, উশ্রীতে বান নেমেছে, জলের স্রোত বড় দুরন্ত, অবিশ্রান্ত ছুটে চলেছে অনন্ত, এসো একসঙ্গে যাত্রা করা যাক। আমাদের দুদিন মাত্র ছুটি, কলেজের ছাত্রীরা গেছে ত্রিবেণী, কেউ বা গেছে আত্রাই, সাঁতরাগাছির কান্তি মিত্র যাবে আমাদের সঙ্গে উশ্রীর ঝর্ণায়, শান্তা কি যেতে পারবে, সে হয়তো শ্রান্ত হয়ে পড়বে। পথে যদি জল নামে মিশ্রদের বাড়ি আশ্রয় নেব, সঙ্গে খাবার আছে তো, সন্দেশ আছে, পান্ত আছে, বোঁদে আছে, আমাদের কান্ত চাকর শীঘ্র কিছু খেয়ে নিক, তার খাবার আগ্রহ দেখিনে, সে ভোরের বেলায় পান্তা ভাত খেয়ে বেরিয়েছে, তার বোন খান্তমণি তাকে খাইয়ে দিলে। পথে যদি জল নামে মিশ্রদের বাড়ি আশ্রয় নেব, সঙ্গে খাবার আছে তো, সন্দেশ আছে, পান্ত আছে, বোঁদে আছে, আমাদের কান্ত চাকর শীঘ্র কিছু খেয়ে নিক, তার খাবার আগ্রহ দেখিনে, সে ভোরের বেলায় পান্তা খেয়ে বেরিয়েছে, তার বোন খান্তমণি তাকে খাইয়ে দিলে। সপ্তম পাঠ, শ্রীশকে বলো তার শরীর যদি সুস্থ থাকে, সে যেন বসন্তর দোকানে যায়, সেখান থেকে খাস্তা কচুরি আনা চাই, আর কিছু পেস্তা বাদাম কিনে আনতে হবে, দোকানের রাস্তা সে জানে তো, বাজারে একটা আস্ত কাতলা মাছ যদি পায় নিয়ে আসে যেন, আর বস্তা থেকে গুনতি করে 30টা আলু আনা চাই। আরেকবার, শ্রীশকে বলো তার শরীর যদি সুস্থ থাকে, সে যেন বসন্তর দোকানে যায়, সেখান থেকে খাস্তা কচুরি আনা চাই, আর কিছু পেস্তা বাদাম কিনে আনতে হবে, দোকানের রাস্তা সে জানে তো, বাজারে একটা আস্ত কাতলা মাছ যদি পায় নিয়ে আসে যেন, আর বস্তা থেকে গুনতি করে 30টা আলু আনা চাই, এবার আলু খুব সস্তা, একান্ত যদি না পাওয়া যায় কিছু ওল আনিয়ে নিও, রাস্তায় রেঁধে খেতে হবে, তার ব্যবস্থা করা দরকার, মনে রেখো কড়া চাই, খুব্বি চাই, জলের পাত্র একটা নিও, অত ব্যস্ত হয়েছে কেন, আস্তে আস্তে চলো, ক্লান্ত হয়ে পড়বে যে, এবার আলু খুব সস্তা, একান্ত যদি না পাওয়া যায় কিছু ওল আনিয়ে নিও, রাস্তায় রেঁধে খেতে হবে, তার ব্যবস্থা করা দরকার, মনে রেখো কড়া চাই, খুন্তি চাই, জলের পাত্র একটা নিও, অত ব্যস্ত হয়ে হয়েছে কেন, আস্তে আস্তে চলো, ক্লান্ত হয়ে পড়বে যে। আমি যে রোজ সকাল হলেই যাই শহরের দিকে চলে, তমিজ মিয়ার গরুর গাড়ি চড়ে, সকাল থেকে সারা দুপুর ইঁট সাজিয়ে ইঁটের উপর খেয়াল মতো দেয়াল তুলি গড়ে, সমস্ত দিন ছাদ পিটুনি, গান গেয়ে ছাদ পিটোয় শুনি, অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া,
বাসনওয়ালা থালা বাজায়, সুর করে ওই হাঁক দিয়ে যায়। আতাওয়ালা নিয়ে ফলের ঝোড়া, 4:30 বেজে ওঠে, ছেলেরা সব বাসায় ছোটে, হো হো করে উড়িয়ে দিয়ে ধুলো। রোদ্দুর যেই আসে পড়েই পুবের মুখে কোথাও ওড়ে, দলে দলে ডাক দিয়ে কাকগুলো। আমি তখন দিনের শেষেই ভাড়ার থেকে নেমে এসে আবার ফিরে আসি আপন গায়ে। জানো নাকি আমার পাড়া, যেখানে ওই খুঁটি গাড়া পুকুর পাড়ে গাজনতলার পায়ে। অষ্টম পাঠ, আরমানি গির্জের কাছে অফিস যাওয়া মুশকিল হবে। পূর্ব দিকের মেঘ ইস্পাতের মতো কালো, পশ্চিম দিকের মেঘ ঘন নীল। সকালে রৌদ্র ছিল, নিশ্চিন্ত ছিলাম, দেখতে দেখতে বিস্তর মেঘ জমেছে। বাদলা বেশিক্ষণ স্থায়ী না হলে বাঁচি, শরীরটা অসুস্থ আছে, মাথা ধরেছে, স্থির হয়ে থাকতে পারছি নে। আপিসের ভাত এখনো হলো না, উনানের আগুনটা উস্কিয়ে দাও, ঠাকুর আমার ঝোলে যেন লঙ্কা না দেয়। বঙ্কিমকে আমার অঙ্কের খাতাটা আনতে বলো, দোতলা ঘরের পালঙ্কের উপর আছে, কঙ্কা খাতা নিয়ে খেলতে গিয়ে তার পাতা ছিঁড়ে দিয়েছে। বৃষ্টি নামলো দেখছি, নবম পাঠ, বৃষ্টি নামলো দেখছি, সৃষ্টিধর ছাতাটা খুঁজে নিয়ে আয়, না পেলে ভারী কষ্ট হবে। কেষ্ট, শিষ্ট শান্ত হয়ে ঘরে বসে থাকো, দশটামি করো না, বৃষ্টিতে ভিজলে অসুখ করবে। সঞ্জীবকে বলে দেব তোমার জন্যে মিষ্টি লজঞ্চুষ এনে দেবে, কাল যে তোমাকে খেলার খঞ্জনি দিলাম সেটা হারিয়েছ বুঝি, ও বাড়ি থেকে রঞ্জনকে ডেকে দেব, সে তোমার সঙ্গে খেলা করবে। কাঞ্জিলাল, ব্যাংগুলো ঘরের মধ্যে আসে যে, ঘর নষ্ট করবে, ওরে তুষ্টু, ওদের তাড়িয়ে দে। ঘন মেঘে সব অস্পষ্ট হয়ে এলো, আর দৃষ্টি চলে না, বষ্টমী গান গাইতে এসেছে, ওকে নিষ্ঠুর হয়ে বাইরে রেখো না, বৃষ্টিতে ভিজে যাবে, কষ্ট পাবে। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজায় দূরে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। শীতের বেলায় দুই পহরে দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি। আরেকবার, সেদিন ভোরে দেখে উঠে বৃষ্টি বাদল গাছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজায় দূরে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। শীতের বেলায় দুই পহরেই দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝি ওই, মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওড়া পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তক্ষুনি যে যেতেম তারে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরেই ব্যঙ্গমার ব্যঙ্গ মেরেই পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে। আরেকবার, চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝি ওই, মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওড়া পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তক্ষুনি যে যেতেম তারে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরেই ব্যঙ্গমার ব্যঙ্গ মেরেই পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে। দশম পাঠ, এত রাত্রে দরজায় ধাক্কা দিচ্ছে কে? কেউ না, বাতাস ধাক্কা দিচ্ছে। এখন অনেক রাত্রি, উল্লাপাড়ার মাঠে শিয়াল ডাকছে হুক্কা হুয়া। রাস্তায় ও কি এক্কা গাড়ির শব্দ? না, মেঘ গুড়গুড় করছে। উল্লাস, তুমি যাও তো, কুকুরের বাচ্চাটা বড় চেঁচাচ্ছে, ঘুমোতে দিচ্ছে না, ওকে শান্ত করে এসো। ওটা কিসের ডাক উল্লাস? অসত্য গাছে পেঁচার ডাক, উচ্ছের ক্ষেত থেকে ঝিল্লি ওই ঝিঝি করছে, দরজার পাল্লাটা বাতাসে ধড়াস ধড়াস করে পড়ছে, বন্ধ করে দাও। ওটা কি কান্নার শব্দ? না, রান্নাঘর থেকে বিড়াল লাগছে। যাও না উল্লাস, থামিয়ে দিয়ে এসে গেই, আমার ভয় করছে, বড় অন্ধকার, ভজ্জুকে ডেকে দিই। ছিছি উল্লাস, ভয় করতে লজ্জা করে না। আচ্ছা, আমি নিজে যাচ্ছি, আর তো রাত নেই, পূব দিকে উজ্জ্বল হয়েছে। ও ঘরে বিছানায় খুকি চঞ্চল হয়ে উঠল, বাঞ্ছাকে ধাক্কা দিয়ে জাগিয়ে দাও, বাঞ্ছা শীঘ্র আমার জন্য চা আনুক আর কিঞ্চিত বিস্কুট। আমি ততক্ষণ মুখ ধুয়ে আসি। রক্ষামণি থাক খুকুর কাছে, তুমিও সাজসজ্জা করে তৈরি থাকো উল্লাস, বেড়াতে যাব। উত্তম কথা, কিন্তু ঘাস ভিজে কেন? এক পত্তন বৃষ্টি হয়ে গেল বুঝি, এবার লণ্ঠনটা নিভিয়ে দাও, আর মন্টুকে বলো বারান্দা পরিষ্কার করে দিক, এখনই রেফারেন্ট আন্ডারসন আসবেন,
পণ্ডিত মশায়েরও আসবার সময় হলো। ওই শোনো, কুণ্ডুদের বাড়িতে ঢং ঢং করে 6টার ঘণ্টা বাজে। আকাশ পারে পূবের কোণে কখন যেন অন্য মনে ফাঁক ধরে ওই মেঘে, মুখের চাদর সরিয়ে ফেলে বন্ধ চোখের পাতা মেলে আকাশ ওঠে জেগে। ছিঁড়ে যাওয়া মেঘের থেকে পুকুরে রোদ পড়ে মেঘে, লাগায় ঝিলিমিলি। বাঁশবাগানের মাথায় মাথায় তেঁতুল গাছের পাতায় পাতায় হাসায় খিলিখিলি। হঠাৎ কিসের মন্ত্র এসেই ভুলিয়ে দিলে এক নিমিষে বাদল বেলার কথা। হারিয়ে যাওয়া আলোটিরেই নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা। একাদশ পাঠ। ভক্তরামের নৌকো শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। ভক্তরাম সেই নৌকো সস্তা দামে বিক্রি করে। শক্তিনাথ বাবু কিনে নেন। শক্তিনাথ আর মুক্তিনাথ দুই ভাই যে পাড়ায় থাকেন তার নাম জেলে বস্তি। তার বাড়ি খুব মস্ত, সামনে নদী, পিছনে বড় রাস্তা। তার দারোয়ান শক্তু সিং আর আক্রম মিশ্র রোজ সকালে কুস্তি করে। শক্তিনাথ বাবুর চাকরের নাম অক্রূর, তার বড় ছেলের নাম বিক্রম, ছোট ছেলের নাম শক্রনাথ। শক্তিবাবু তার নৌকো লাল রং করে নিলেন, তার নাম দিলেন রক্তজবা। তিনি মাঝে মাঝে নৌকোয় করে কখনো তিস্তা নদীতে, কখনো আত্রাই নদীতে, কখনো ইছামতিতে বেড়াতে যান। একদিন অঘ্রাণ মাসে পত্র পেলেন, বিপ্রগ্রামে বাঘ এসেছে, শিকারে যাত্রা করলেন। সেদিন শুক্রবার, শুক্লপক্ষের চন্দ্র সবে অস্ত গেছে। আক্রম বন্দুক নিয়ে চলল, আর দুটো বল্লম ছিল, সিন্ধুকে ছিল গুলি বারুদ, নদীতে প্রবল স্রোত। বেলা যখন দুই প্রহর, নৌকো নন্দগ্রামে পৌঁছাল, রৌদ্র ঝাঁঝা করছে। এক ভদ্রলোক খবর দিলেন, কাছেই বন্দিপুরের বন, সেখানে আছে বাঘ। শক্তিবাবু আর আক্রম বাঘ খুঁজতে নামলেন। জঙ্গল ঘন হয়ে এলো, ঘোর অন্ধকার। কিছু দূরে গিয়ে দেখেন এক পোড়ো মন্দির, জনপ্রাণী নেই। শক্তিবাবু বললেন, এইখানে একটু বিশ্রাম করি। সঙ্গে ছিল লুচি, আলুর দম আর পাঁঠার মাংস, তাই খেলেন। আক্রম খেলো চাটনি দিয়ে রুটি। তখন বেলা পড়ে আসছে, গাছের ফাঁক দিয়ে বাঁকা হয়ে রৌদ্র পড়ে। প্রকাণ্ড অর্জুন গাছের উপর কতগুলো বাঁদর তাদের লম্বা লেজ ঝুলছে। শক্তিবাবু কিছু দূর গিয়ে দেখলেন একটা ছোট সোঁতা, তাতে এক হাঁটুর বেশি জল হবে না। তার ধারে বালি, সেই বালির উপর বড় বড় থাবার দাগ, নিশ্চয়ই বাঘের থাবা। শক্তিবাবু ভাবতে লাগলেন কি করা কর্তব্য। অঘ্রাণ মাসের বেলা, পশ্চিমে সূর্য অস্ত গেল, সন্ধ্যা হতেই ঘোর অন্ধকার। কাছে তেঁতুল গাছ, তার উপরে দুজনে চড়ে বসলেন। গাছের গুঁড়ির সঙ্গে চাদর দিয়ে নিজেদের বাঁধলেন, পাশে ঘুম এলে পড়ে যান। কোথাও আলো নেই, তারা দেখা যায় না, কেবল অসংখ্য জোনাকি গাছে গাছে জ্বলছে। শক্তিবাবুর একটু নিদ্রা এসেছে, এমন সময় হঠাৎ ধপ করে একটা শব্দ হওয়াতে চমকে জেগে উঠলেন। দেখলেন কখন বাঁধন আলগা হয়ে আক্রম নিচে পড়ে গেছে। শক্তিনাথ তাকে দেখতে তাড়াতাড়ি নেমেলেন, হঠাৎ দেখেন কাছেই অন্ধকারে দুটো চোখ জল জল করছে। কি সর্বনাশ, এ তো বাঘের চোখ, বন্দুক তোলবার সময় নেই। ভাগ্যে দুজনের কাছে দুটো বিজলি বাতির মশাল ছিল, সে দুটি যেমনি হঠাৎ জ্বালানো, অমনি বাঘ ভয়ে দৌড় দিলে। সে রাত্রি আবার দুজনের গাছে কাটল। পরের দিন সকাল হল, কিন্তু জঙ্গলের মধ্যে রাস্তা মেলে না। যতই চলে জঙ্গল বেড়ে যায়, গায়ে কাঁটার আঁচড় লাগে, রক্ত পড়ে, খিদে পেয়েছে, তেষ্টা পেয়েছে। এমন সময় মানুষের গলার শব্দ শোনা গেল, একদল কাঠুরিয়া কাঠ কাটতে চলেছে। শক্তিবাবু বললেন, তোমাদের ঘরে নিয়ে চলো, রাস্তা ভুলেছি, কিছু খেতে দাও। নদীর ধারে একটা ঢেবির পরে তাদের কুঁড়ে ঘর, গোল পাতা দিয়ে ছাওয়া, কাছে একটা মস্ত বট গাছ, তার ডাল থেকে লম্বা লম্বা ঝুড়ি নেমেছে। সেই গাছে যত রাজ্যের পাখির বাসা। কাঠুরিয়ারা শক্তিবাবুকে আক্রমকে যত্ন করে খেতে দিলে, তালপাতার ঠোঙায় এনে দিলে চিঁড়ে আর বনের মধু, আর দিলে ছাগলের দুধ, নদী থেকে ভাঁড়ে করে এনে দিলে জল। রাত্রে ভালো ঘুম হয়নি, শরীর ছিল ক্লান্ত। শক্তিবাবু বটের ছাওয়ায় শুয়ে ঘুমলেন। বেলা যখন চার প্রহর, তখন কাঠুরিয়াদের সর্দার পথ দেখিয়ে নৌকায় তাদের পৌঁছে দিলে। শক্তিবাবু 10 টাকার নোট বের করে বললেন, বড় উপকার করেছে, বকশিস লও। সর্দার হাত জোড়ে করে বললে, মাফ করবেন, টাকা নিতে পারবো না, নিলে অধর্ম হবে। এই বলে নমস্কার করে সর্দার চলে গেল। একদিন রাতে আমি স্বপ্ন দেখুন, চেয়ে দেখো বলে যেন বিনু, চেয়ে দেখি ঠোকাঠোকি বর্গা করিতে,
কলকাতা চলিয়াছে নড়িতে নড়িতে, ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা, চলিয়াছে দুদ্দার জানালা দরজা, রাস্তা চলেছে যত অজগর সাপ, পিঠে তার ডাম ট্রাম গাড়ি পরে ধূপধাপ, দোকান বাজার সব নামিয়ে আর ওঠে, ছাদের গায়েতে ছাদ মরে মাথা কুটে, হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিছে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে, মনুমেন্টের দোল যেন খাপা হাতি, শূন্যে দুলায় সুঁড় উঠিয়াছে মাটি, আমাদের স্কুল ছোটে হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ, ম্যাপগুলো দেয়ালেতে করে ছটপট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপট, ঘন্টা কেবলি দোলে ঢং ঢং বাজে, যত কেন বেলা হোক তবু থামে না যে, লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, কোথা হইতে কোথা যাব একই পাগলামো, কলিকাতা শোনে নাকো চলার খেয়ালে, নিত্যের নেশা তার স্তম্ভে দেয়ালে, আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই, কলিকাতা যাক নাকো সোজা বোম্বাই, দিল্লি লাহোরে যাক যাক না আগ্রা, মাথায় পাগড়ি দেব পায়েতে নাগরা, কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে, ইংরেজ হবে সবে বুট হ্যাট কোটে, কিসের শব্দে ঘুম ভেঙে গেল যেই, দেখি কলকাতা আছে কলিকাতা আছে কলিকাতাতেই। দ্বাদশ পাঠ। গুপ্তিপাড়ার বিশ্বম্বর বাবু পালকি চড়ে চলেছেন সপ্তগ্রাম, ফাল্গুন মাস কিন্তু এখনো খুব ঠান্ডা, কিছু কিছু আগে প্রায় সপ্তাহ ধরে বৃষ্টি হয়ে গেছে, বিশ্বম্বর বাবুর গায়ে এক মোটা কম্বল, পালকির সঙ্গে চলেছে তার শম্ভু চাকর, হাতে এক লম্বা লাঠি, পালকির ছাদে ওষুধের বাক্স দড়ি দিয়ে বাঁধা, শম্ভুর গায়ে অদ্ভুত জোর, একবার কুম্ভিরার জঙ্গলে তাকে ভাল্লুকে ধরেছিল, ভল্লুকে ধরেছিল, সঙ্গে বন্দুক ছিল না, শুদ্ধ কেবল লাঠি নিয়ে ভল্লুকের সঙ্গে তার যুদ্ধ হলো, শম্ভুর হাতের লাঠি খেয়ে ভল্লুকের মেরুদণ্ড গেল ভেঙে, তার আর উত্থান শক্তি রইল না। আর একবার শম্ভু বিশ্বম্বর বাবুর সঙ্গে গিয়েছিল স্বর্ণগঞ্জে, সেখানে পদ্মা নদীর চরে রান্না চড়াতে হবে, তখন গ্রীষ্মকালের মধ্যাহ্ন, পদ্মার ধারে ছোট ছোট ঝাউ গাছের জঙ্গল, উনান ধরানো চাই, দা দিয়ে শম্ভু ঝাউডাল কেটে আঁটি বাঁধল, অসহ্য রৌদ্র বড় তৃষ্ণা পেয়েছে, নদীতে শম্ভু জল খেতে গেল, এমন সময় দেখলে একটা বাছুরকে ধরেছে কুমিরে, শম্ভু এক লম্ফে জলে পড়ে কুমিরের পিঠে চড়ে বসল, দা দিয়ে তার গলায় পৌঁছ দিতে লাগলো, জল লাল হয়ে উঠল রক্তে, কুমির যন্ত্রণায় বাছুরকে দিল ছেড়ে, শম্ভু সাঁতার দিয়ে ডাঙায় উঠে এল। বিশ্বম্বরবাবু ডাক্তার, রোগী দেখতে চলেছেন বহু দূরে, সেখানে স্টিমার ঘাটের স্টেশন মাস্টার মধু বিশ্বাস, তার ছোট ছেলের অম্লশূল বড় কষ্ট পাচ্ছে, বিষ্ণুপুরের পশ্চিম ধারের মাঠ প্রকাণ্ড, সেখানে যখন পালকি এলো তখন সন্ধ্যা হয়ে এসেছে, রাখাল গরু নিয়ে চলেছে গোষ্ঠে ফিরে, বিশ্বম্বরবাবু তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, ওহে বাবু সপ্তগ্রাম কত দূরে বলতে পারো? রাখাল বললে, আগে সে তো সাত ক্রোশ হবে, আজ সেখানে যাবেন না, পথে ভীষ্মহাটের মাঠ তার কাছে শ্মশান, সেখানে ডাকাতের ভয়। ডাক্তার বললেন, বাবা রোগী কষ্ট পাচ্ছে, আমাকে যেতেই হবে। টিলপনি খালের ধারে যখন পালকি এলো রাত্রি তখন দশটা, বাঁধন আলগা হয়ে পালকির ছাদ থেকে ডাক্তারের বাক্সটা গেল পড়ে, ক্যাস্টর অয়েলের শিশি ভেঙে চূর্ণ হয়ে গেল, বাক্সটা তো ফের শক্ত করে বাঁধলে কিন্তু আবার বিপদ, খাল পেরিয়ে আন্দাজ দু ক্রোশ পথ গেছে, এমন সময় মরমর করে ডান্ডা গেল ভেঙে, পালকিটা পড়ল মাটিতে, পালকি হালকা কাঠে তৈরি, বিশ্বম্বর বাবুর দেহটি স্থূল, আর উপায় নেই, এইখানেই রাত্রি কাটাতে হবে, ডাক্তারবাবু ঘাসের উপর কম্বল পাতলেন, লণ্ঠনটি রাখলেন কাছে, শম্ভুকে নিয়ে গল্প করতে লাগলেন।